আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। এই যে দেখতেছেন মাছগুলা, আজকে আমরা সারাদিনে এই মাছগুলা ধরছি। এটা আমার ছোট একটা কি বলবো পুকুর। এটা মানে আপনার প্রতি বছর বছর মানে বর্ষাকালে পানি আসলে পরে এই দেশি মাছগুলা আসে আমার ভাইদেরকে নিয়ে। আমরা কয়েকজন আজকে এটা থেকে মাছ ধরছি, শুকাইছি, পানি দেওয়ার পরে এই মাছগুলা পাইছি। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো মাছ পেয়েছি। এর মধ্যে রয়েছে আপনার বেশিরভাগ রয়েছে দেশি শিং, কই আর হচ্ছে টাকি মাছ। গত বছর আরও এর থেকে অনেক মাছ বেশি পাইছিলাম, তারপরও আলহামদুলিল্লাহ আমি খুশি, অনেক ভালো মাছ পেয়েছি।